ভিউয়ার্স এখানে আমরা চলে এসেছি সাইপুর সাউন্ড সিস্টেমের যেখানে মাল ফিটিং করে এখানে চলে আসছি। এখানে দেখেন ছাপ রয়েছে এবং নতুন একটা মাল এসেছে। এটা কিন্তু সামনে দুর্গাপূজা উপলক্ষে কিন্তু স্পেশাল মালটা এটা কিন্তু আসছে এবং এই সব ছাপের কিছুটা আপনাদের প্রাইসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি আজকে আমরা চলে এসেছি ঢাকা পাটুয়াতলী। এটা কিন্তু মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। এটা কিন্তু সম্পূর্ণ ইলেকট্রনিকের এবং সাউন্ড সিস্টেমের আইটেমের সকল প্রকার আইটেমের সবাই কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন এই মার্কেটের নিচে, একই ছাদের নিচে সব কিছু রয়েছে। এবং আজকে আমরা চলে এসেছি দেখেন সাইফুল সাউন্ড বক্সে। এখানে কিন্তু সকল ধরনের কিন্তু সাউন্ড বক্সের আইটেম কিন্তু আপনি আসলে কিন্তু পেয়ে যাবেন এবং অনেক তারের কালেকশনও কিন্তু এখানে রয়েছে। এবং এই শপে এসেছি এবং এই শপের টোটাল রিভিউ দেওয়ার জন্য আপনাদের আমরা চেষ্টা করব। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি দাদা, আপনার এই দোকানে আসতে হলে দাদা কীভাবে আসতে হবে? এখানে আপনার আসতে হবে পাটুয়াতলী মুন কমপ্লেক্স, এখানে সদরঘাট আসতে হবে। সদরঘাট এসে মুন কমপ্লেক্স ইসলামপুর বললে হবে। ইসলামপুর বলে আপনি এখানে সরাসরি দোকান আসতে হবে। আমাদের দোকান নাম্বার হচ্ছে হলো ৭৩ নম্বর দোকান। এখানে আসলে পাওয়া যাবে? জি, এখানে আসলে। দাদা আপনার এই শপে দাদা কী কী ধরনের আইটেম বিক্রি করেন? এখানে আছে আমাদের আপনার সাউন্ড সিস্টেম প্লাস মডিউলার আইটেম এভরিথিং সব পাবেন। মানে সাউন্ড সিস্টেম এ টু জেড সকল ধরনের আইটেম আপনারা বিক্রি করেন। 12 ইঞ্চি স্পিকার দেখবো আমরা, আরসিএফ এর নতুন একটা স্পিকার আসছে 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল। জি, এটার প্রাইস হচ্ছে আপনার ৩৬০০ টাকা। ৩৬০০ টাকা? জি। তার পাশে যে একটা রয়েছে তারপরে আসছে 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল ক্যাপসনের ইন্ডিয়ান স্পিকার। এটা ইন্ডিয়ান স্পিকার? জি। এটা গেট আপটা তো অন্যরকম ভাই। জি, এটা ইন্ডিয়ান স্পিকার। জি, এটা 4 ইঞ্চি ভয়েস কয়েলের। জি, এটা 3 রিংয়ের মাল। জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার ১০,০০০ টাকা। ১০,০০০ টাকা? জি। 3 ইঞ্চি ভয়েস কয়েলের। 3 ইঞ্চি ভয়েস কয়েলের? জি, ক্যাপসনের ইন্ডিয়ান স্পিকার, কোয়ালিটি সম্পন্ন স্পিকার। এটা ইন্ডিয়ান স্পিকার, কোয়ালিটি সম্পন্ন স্পিকার। জি, এটার কয়েলটা হচ্ছে ভিতরে এবং বাইরে। ভিতরে বাইরে দোনো জায়গা? 12 ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত সব ভিতরে বাইরে কয়েল। ভিতরে বাইরে কয়েল। এটা প্রাইসটা কত হবে? এটা প্রাইসটা হচ্ছে ৫,৫০০ টাকা। জি। তারপর যে একটা রয়েছে ভাই, এই একটা চাইনিজ স্পিকার আছে। চাইনিজ প্রোডাক্ট? জি। এটা 4 ইঞ্চি ভয়েস কয়েল, 16 ইঞ্চি স্পিকার। এটা বিএম জ্যাক এটাকে বলে। এটার প্রাইসটা হচ্ছে আপনার ৮,০০০ টাকা। জি ভাই। তারপরে যে একটা রয়েছে আরসিএফ এর? এটা আরসিএফ এর 4 ইঞ্চি স্পিকার 3 রিংয়ের মাল। এটার প্রাইসটা হচ্ছে আপনার ৬,২০০ টাকা। এটা প্রাইসটা কত? ৬,২০০ টাকা। জি। তারপর যে একটা দেখতেছি দাদা, এটা হচ্ছে 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। এটা এটিআই প্রো। এটা নতুন একটা স্পিকার। এটা প্রাইস হচ্ছে আপনার ৯,০০০ টাকা। ৯,০০০ টাকা রাখা যাবে? জি। জি। এছাড়াও দেখা যায় আপনাদের দোকানে অনেক মানে বক্সের আইটেমগুলো রয়েছে, কিছু সংখ্যক বক্সের রেটগুলো আমাদের প্রাইসগুলো জানিয়ে দেন। এছাড়াও তো আপনাদের কাছে যে কোনো মডেলের তো বক্সের কাভার রয়েছে, এভরিথিং সব, যে কোনো মডেলের কাভার এভরিথিং সব পাবেন আপনি। আপনারা যারা কাভার নিতে চান অবশ্যই কিন্তু শপে এসে কিন্তু ভিজিট করে নিতে পারবেন এবং আপনার বক্সের সাইজ বলে দিলে তারা কিন্তু কাভার কিন্তু নিজেরাই তৈরি করে দিতে পারবে। জি ভাই, এখন আমাদের বক্সের একটু রেটটা একটু বলে দেন। জি, এটা হচ্ছে আমাদের জেবিএল বি কোয়ালিটি, এক নম্বরের পরের কোয়ালিটি। জি, এই মালটার রেট হচ্ছে আপনার 12,০০০ টাকা। 12,০০০ টাকা? জেবিএল SP4। এটা হচ্ছে আপনার আরসিএফ এর SP4। এটাও বি কোয়ালিটি। এটার আপনার প্রাইসটা হবে আপনার 14,০০০ টাকা। 14,০০০ টাকা? জি। এবং সম্পূর্ণ সবটি কি কতটুকু 3/4 না কিনছি? 3/4। সব 3/4? সব 3/4। যে সাদাটা দেখতেছে এটা কি মডেল? এটা হলো আপনার ইভি মডেল। ইভি মডেল চায়না নেট। জি। এটা জিন্স কভার দিয়ে আপনার প্রাইসটা আসবে 18,৫০০ টাকা। 18,৫০০ টাকা? জি। তারপর যেটা রয়েছে এটা হচ্ছে আপনার উল্টা মডেল 15 ইঞ্চি। মানে একটা উল্টা একটা ভাও থাকবে? একটা উল্টা একটা ভাও দুই মডেলের থাকবে। জি। আপনার এটার প্রাইসটা হচ্ছে 19,০০০ টাকা। 19,০০০ টাকা? জি। তারপর যে এটা হচ্ছে এটা হলো আসলে আপনার ভি মডেল। জি, ভি মডেল। এটার প্রাইস এটা আপনার 3/4 দেওয়া হবে। এটার প্রাইস হলো আপনার 20,০০০ টাকা। 20,০০০ টাকা? এটা হলো SP6 18। জি, SP6 18। এটা কোয়ালিটি সম্পূর্ণ, ফিনিশিংটা তো অনেক ভালো। জি, এটা নাম্বার 1 কোয়ালিটি, 1 নম্বর বলে 1 নম্বর কোয়ালিটি যেভাবে করতে বলেন সেভাবে করে দেওয়া সম্ভব। জি। এই মাল এটা হলো আপনার ডাইরেক্ট মডেল। জি। আরসিএফ এর মডেল। আরসিএফ এর মাল? জি, কোয়ালিটি সম্পন্ন। মানে পুরো সাইডে কি 1 ইঞ্চি? 3/4। জি। জি ভাই। তারপর যে আরেকটা দেখতে আছি সিআর, এটা হলো সিআর এর মডেল। জি। এটা কোয়ালিটি সম্পন্ন মাল। জি। এটা 3/4 প্লাস 1 ইঞ্চি। 1 ইঞ্চি সামনে 1 ইঞ্চি। প্রত্যেকটা কভারে তো জিন্স কভার রয়েছে? কভার হবে, কোয়ালিটি সম্পন্ন কভার। তারপর যে এটা হচ্ছে উল্টো মডেল। এটার সামনেটা হচ্ছে 1 ইঞ্চি, সিআর পাশ হচ্ছে আপনার 3/4 দিয়া, কোয়ালিটি সম্পন্ন মাল এটা।
যে আচ্ছা কেউ যদি আবার ভিতরে প্রত্যেকটা মালে তো ভিতরে প্রত্যেকটা মালে ফোম করা আছে প্লাস এলএনজি করা আছে, প্রত্যেকটা মালে এলএনজি হবে, এলএনজি করা প্লাস ফোম করা আছে। এরপর আমাদের কাছে আছে আপনার এভরিথিং সব ধরনের ফ্রেম আছে, ফাইবারের ফ্রেম কালো হবে প্লাস সাদাটা হবে, এটা 4/4, এটা হচ্ছে 3/3 প্লাস্টিকের, এটা 3/3 আপনার 4/4 লাগাইতে পারবেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। জি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ক্রসওভার আছে, 15 ইঞ্চি প্লাস 18 ইঞ্চি সব ধরনের ক্রস আমাদের কাছে কোয়ালিটি সম্পন্ন আছে, এভরিথিং যে কোনো ধরনের কোয়ালিটি, মানে যে মডেলের বললে সেটা আপনাকে অবশ্যই দিতে পারবেন, দেওয়া সম্ভব। 11 ইঞ্চি ক্রসওভার আছে, মনিটরের জন্য নয়েজলেস মনিটর করেছে, নয়েজ ফ্রি মনিটর নাকি? জি জি ভাইয়া। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ডেল্টা সেট আছে, ডেল্টা সেট আছে সব ধরনের দেওয়া যাবে, সব ধরনের। জি ভাই আচ্ছা মিক্সারের সম্পর্কে কিছু আমাদেরকে বলেন। জি ভাই এটা কয় চ্যানেলের মিক্সার? এটা 6 চ্যানেল মিক্সার, ইয়ামাহা 6 চ্যানেল মিক্সার। জি 12 চ্যানেল মিক্সার। আর এটা 8 চ্যানেল মিক্সার। এটা 8 চ্যানেল, এটা 8 চ্যানেল। আর এই পাশেরটা ওইটা 12 চ্যানেল। 12 চ্যানেল। আর এটা 16 চ্যানেল। এটা মডেলের নাম কি? 16 এক্সে বলে আছে, ইয়ামাহা এক্সে। জি এই মডেলটা হবে বেকা মডেল, বেকা মডেল সাদা। এটা দেখতেছি এটা কি? এটা এক্সইউ মডেল ইয়ামাহা। জি ভাই তারপর কি আইটেম দেখছি ভাই? এরপর আছে আমাদের কাছে কোয়ালিটি সম্পন্ন ফ্রেম। অনেক কাস্টমার বলে আমার ফ্রেমটা ভেঙে গেছে, স্পিকারটা পড়ে আছে, এখন যদি আপনার কি ফ্রেমটা দেওয়া সম্ভব কিনা, আমরা তার জন্য কাস্টমারকে সুবিধা দেওয়ার জন্য আমরা কিছু কিছু ফ্রেম আনছি, 15 ইঞ্চি এবং 18 ইঞ্চি এবং 12 ইঞ্চি। জি সব কোয়ালিটির ফ্রেম আমাদের কাছে আছে। আর এগুলো কি পাবেন? এগুলো হচ্ছে স্পোকিং জ্যাক। আর এছাড়াও তো সকল ধরনের জ্যাক আপনাদের কাছে যে কোনো ধরনের জ্যাকই আমাদের কাছে পাওয়া সম্ভব। আবার যে হ্যান্ডেল রয়েছে দাদা, JBL এর হ্যান্ডেল, টিভি হ্যান্ডেল, জি RCF এর মানে হ্যান্ডেল, সব ধরনের হ্যান্ডেল আসলে আপনাদের সবাই পাওয়া যাবে, দেওয়া সম্ভব। জি। এরপরে আছে আমাদের কাছে মসজিদের এভরিথিং সব আইটেম, ইউনিট, কলম, স্পিকার, তারপরে আপনার এমপ্লিফায়ার আছে, মানে মসজিদের এমপ্লিফায়ার, ইন্ডিয়ান এমপ্লিফায়ার আছে, চায়না এমপ্লিফায়ার আছে, এভরিথিং সব আপনারা আমাদের কাছে পাবেন। এটার প্রাইসটা কত? ওয়্যারলেস মাইক্রোফোন এটার প্রাইসটা হচ্ছে আপনার 9000 টাকা। 9000 টাকা। জি জি। আর এই যে রয়েছে ইউনিট, কোনটা কি কোম্পানি? এটা হচ্ছে টুয়া কোম্পানি। এটার আপনার যে ধরনের চান সেই ধরনের দেওয়া সম্ভব, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর এভরিথিং সব পাবেন এখানে। এটা ভাই এটা ফরেনটা ইউনিটটা কোন দেশে? এটা মেড ইন চায়না। এটা প্রাইসটা কত হবে? এটার বিভিন্ন ধরনের প্রাইস আছে, আপনার 1200 টাকা থেকে শুরু করে আপনার 6500 টাকা পর্যন্ত আছে। জি ভাই। তারপরে যে কালোটা রয়েছে এটা আসলে আপনার 7516 এটা ইউনিট। এটার প্রাইসটা হচ্ছে আপনার 1350 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত আছে। জি। আর এটা হচ্ছে আপনার 100 ইউনিট। এটার আপনার 3300 টাকা থেকে শুরু করে 5500 টাকা পর্যন্ত আছে, মানে 5500 টাকা পর্যন্ত আছে। এটা ইন্দোনেশিয়ান। এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে আপনার 5500 টাকা। 5500 টাকা। জি। আর যে কলম বক্সের ছোট বড় সব ধরনের তো আপনাদের কাছে আছে। সব স্পিকার আছে। এটা কি কোম্পানি? এটা হলো বস কোম্পানি। ইন্ডিয়ান কোম্পানি, কোয়ালিটি সম্পন্ন। এটা বস কোম্পানি। এটার আপনার 2 স্পিকার 3 স্পিকার হবে, 2 স্পিকার এবং 3 স্পিকার যেটা নেন সেটা দেওয়া সম্ভব। এটা রেটটা কত থেকে কত রয়েছে? এটা 2500 থেকে 3500 পর্যন্ত আছে। 3500 পর্যন্ত রয়েছে। এছাড়াও দেখা যায় মসজিদের স্ট্যান্ডও আছে আমাদের এখানে। স্ট্যান্ড আপনার 500 টাকা থেকে শুরু করে জি আপনার 3500 টাকা মতো আমাদের কাছে আছে। দেখা যায় এছাড়াও অন্য স্ট্যান্ড রয়েছে নাকি? বড় ছোট স্ট্যান্ড? বড় ছোট সব ধরনের স্ট্যান্ডই আছে, যে ধরনের চান সেই ধরনের দেওয়া সম্ভব। আর জি দাদা আছি বলে। দাদা সামনে যে পূজা উপলক্ষে আপনাদের শপে দাদা কি মাল আছে? জি আমাদের কাছে সবই পাবেন। জি। সাপ পাবেন, SP4 পাবেন, SP6 পাবেন, মনিটর পাবেন, এভরিথিং আদার সবকিছু মালই পাবেন আমাদের কাছে। এখানে যে ছাপটা রয়েছে দাদা কি কোম্পানির ছাপ? এই জি এটা হলো আমাদের বুয়ের মাল, বুয়ের 1 নম্বর মাল। 1 নম্বর মাল। জি 1 ইঞ্চি প্লাই দিয়ে, এটা মানে অল সাইড 1 ইঞ্চি প্লাই হবে, চতুর সাইডের 1 ইঞ্চি প্লাই দিয়ে। জি। এটা প্রাইসটা কত নিচ্ছেন দাদা? এটা প্রাইস হচ্ছে আমাদের 36000 টাকা, পেস্টিং কভার সহ। 36000 টাকা। 1 ইঞ্চিটা? জি 1 ইঞ্চিটা। জি দাদা। এটার পাশে যে আরেকটা মাল রয়েছে দাদা, এটা তো একবার আনকমন একটা নতুন একটা মাল। এটা আমাদের পরে পূজার জন্য আমরা নতুন মালটা তৈরি করছি। জি। আমাদের পূজার এটা নতুন সারপ্রাইজ। এই মালটা নতুন একটা ছাপ। জি এটা হলো 3/4 দিয়ে তৈরি করা। 3/4 দিয়ে তৈরি করা। চতুর্থী উপরে 3/4 দিয়ে তৈরি করা। জি। এটা প্রাইসটা কত নিচ্ছেন দাদা? এই মালটা হচ্ছে আপনার 28000 টাকা প্রাইস। 28000 টাকা। জি। এটা কি জিন্স কভার সহ থাকবে? এটা জিন্স কভার সহ। এখানে তো দেখা যায় আপনাদের আবার যে এই যে লাইট রয়েছে। জি পারগানো আছে, এভরিথিং। পারগানের এই সব দাদা লাইটের প্রাইস গুলো কি রকম হয়? এগুলো বিভিন্ন প্রাইজের হয়, 32, 36, 45,
48 বিভিন্ন কোয়ালিটি প্রাইজে মানে যে যেরকম চায় সেরকম দেওয়া সম্ভব। দাদা এই যে একটা মাল আছে এটা কি মাল? এটাও বুয়ের মডেল, এটা আপনার হলো 3/4 দিয়ে 3/4 দিয়ে করা। জি 3/4 দিয়ে করা। এটা প্রাইস আছে আপনার 28000 টাকা। 28000 টাকা জিন্স কভার সহ। জিন্স কভার সহ। জি এবং প্রত্যেকটা মালে আপনাদের মানসম্মত মাল। ভিউয়ার্স আমি তাদের আগে একটা কারখানায় ভিডিওটা করেছিলাম, কিন্তু তাদের শপে আসলাম। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ মালের কিন্তু কোয়ালিটি কিন্তু 100তে 100 রয়েছে। দেখেন এখানে কিন্তু বাহির সাইডে কিন্তু এই যে বক্সগুলো রয়েছে, এখানে দেখেন এখান থেকে কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। This is Clock. দাদা এই মালটা কোন জায়গায় আছে? এই মালটা বরিশাল যাচ্ছে। বরিশাল কোন জায়গা? শহরে। বরিশাল শহরে। এই মালটার সাথে দাদা কি কি লাগাইছেন, ফিটিং করছেন? এটার সাথে ফিটিং করছি 4/4 ম্যাগনেট, 4/4 ম্যাগনেট হাই, 4/4 এর ফাইবারের ফ্রেম, আর স্পিকারটা হচ্ছে অ্যাক্টিভ প্রো, 4 ইঞ্চি ভয়েস কল অ্যাক্টিভ প্রো চায়না স্পিকার, 4 ইঞ্চি স্পিকারের। জি জি। আর ক্রসওভার আছে হলো আপনার 710 ওয়াই 710 ক্রসওভার, ক্রসওভার। এই মালটার পুরোটা মানে রেটটা কত পড়ছে? এটা রেটটা পড়ছে 80000 টাকা আপনার। 80000 টাকা। বিহার ছোট্ট ভিডিওতে এত আইটেম দেখানো সম্ভব না, তারপর আপনাদের অল্প কিছু আইটেম দেখে এই শপের পুরোটা রিভিউ দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। আপনারা যারা এই শপে কিন্তু আসতে চান অবশ্যই এসে কিন্তু আপনারা দেখে কিন্তু মালগুলো নিয়ে যেতে পারবেন, এবং না আসতে পারলে কিন্তু কুরিয়ার সার্ভিস থেকে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু মালগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তার ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।